দেখো সামনে আমার একটা বোন যাচ্ছে, পুরো জলে ভর্তি। মধু শ্রাবণী ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বৃষ্টির ওয়েদার, বৃষ্টির সকালে সবাইকে শুভ সকাল। আমরা এই যে এখানে এসেছি আর তোমাদের সকলকে মধু শ্রাবণী ব্লগে ওয়েলকাম। এই দেখো আমরা দুজন এখানে বৃষ্টি আসতে ঢুকে গেছি। হাই ফ্রেন্ড, দেখো কিভাবে জল হয়েছে চারদিকে। এই যে জলের উপর হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তাটা পুরো ডুবে গেছে জলে। এই দেখো কত জল। ওইদিকে দেখো সামনে আমার একটা বোন যাচ্ছে, পুরো জলে ভর্তি। এই দেখো পিছনটা দেখো, আমি চারদিকে জলের মাঝখানে দাঁড়িয়ে আছি। পুরো রাস্তাটাই জলে ডুবে গেছে, রাস্তাটাই পুরো যাচ্ছি জলে। দেখো কিভাবে বন্যা হচ্ছিল। এই রাস্তায় এই যে জল জমে গেছে, এখানে হাঁটতে ভীষণ ভীষণ মজা লাগছিল। তো আমরা তাই বেরিয়েছিলাম যে চারিদিকে কোথায় কেমন জল হয়েছে। তো মাঠের দিকে গেছিলাম আমরা, আর তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এখন জোর বৃষ্টি এসছে, তাই আমরা এই বোনের বাড়ির এখানে একটা বড় আছে, বড়দের এখানে এই ঘরটাতে আমরা দাঁড়িয়েছি। দেখো চারদিকে বৃষ্টি পড়ছে প্রচুর। আমরা কিছুগুলো মাছ পেয়েছি, দেখো মাছগুলোকে দেখো, কিলবিল কিলবিল করছে মাছগুলো। এই যে এইটুকু মাছ পেয়েছি আমরা। দেখো এগুলো বনফুটিক পড়েছে, ছোট ছোট ফুটিক। আর ওই সাইডে একদম ওইদিকে দেখো দূরে দেখা যাচ্ছে, ওখানে সবাই মাছ ধরছে। অনেকে দাঁড়িয়েছে ছাতা নিয়ে, বৃষ্টি বলে এত দূরে যায়নি। দেখো দূরে ওখানটায় দেখো সবাই মাছ ধরছে কিরকম, তোমাদেরকে আরো দেখাচ্ছি ভালো করে। এই দেখো মাছ ধরছে কিভাবে, দূর থেকে করছি ভিডিও। পুরোটা জলে ভর্তি হয়ে গেছে, এখানে মাছ ধরছে। এইদিকে দেখো আমার এক কাকুর ঘরে কারখানা, ওর পুরো জলে ডুবে গেছে। রাস্তায় হাঁটছি, বৃষ্টি হচ্ছে একটু একটু করে। এইদিকে সবাই মাছ ধরার জন্য পুরো ব্যস্ত। ভিজে ভিজে যাচ্ছি বৃষ্টিতে, এখন একটু একটু করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। এই দেখো এইটা পুরোটা দেখাচ্ছে, পুরো জলে ভর্তি হয়ে গেছে কারখানাটাই। দেখো এই জলের উপর হাঁটছি। এই দেখো আমাদের জলে পুরো ভর্তি হয়ে গেছে, দেখো পুরো জলে ভর্তি। খুব সুন্দর লাগছে জলে ঘুরতে। তোমাদের ওই দিকেও নিশ্চয়ই বৃষ্টি হয়েছে আর এরকম জলে ভর্তি হয়েছে নিশ্চয়ই। এদিকে দেখো চারদিকটা জলাময় হয়ে গেছে। আর একটু দূরে যাচ্ছি জলের দিকে, এই দেখো জলে হাঁটছি, বৃষ্টিও পড়ছে। চারিদিক পুরো জলে জলাময় হয়ে গেছে একদম। দেখো জোর বৃষ্টি পড়ছে, এখন জোর বৃষ্টি এসছে, তাই আমরা এই বোনের বাড়ির এখানে একটা বড় আছে, বড়দের এখানে এই ঘরটাতে আমরা দাঁড়িয়েছি।
দেখো চারদিকে বৃষ্টি পড়ছে প্রচুর। আর এইদিকে দেখো একটা খুব সুন্দর গাছ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু গাছটা কি গাছ আমি জানি না। গাছটা কেমন লাগছে। রাস্তায় কিভাবে জল হয়েছে দেখো, তাই ছোট ছোট বাচ্চা মেয়েগুলো জলের উপর আনন্দে ঘুরছে, কিন্তু এই জলের উপর ঘুরলে যে কতটা শরীর খারাপ হতে পারে ওরা জানে না, শুধু আনন্দে ওরা ঘুরছে, দেখো কেমন জলের উপর হাঁটছে। আমার ভাইকে দেখো কিভাবে জলে ঘুরছে, ওকে একবার নিয়ে এসছি এই জলের মধ্যে, ও আসবে বলছিল, কাঁদছিল, তাই একবারই ওকে জলের মধ্যে নিয়ে এসছি, সেটাই দেখো আনন্দে কিভাবে ঘুরছে। আর আমার বাড়িতে কীভাবে বৃষ্টি হয়েছিল দেখো, ওটা বাড়ি থেকে ভিডিও করছিলাম যখন বৃষ্টি হয়েছিল, খুব জোর বৃষ্টি পড়ছিল দেখো। আর এখানে ভীষণ বৃষ্টি হয়েছিল, তোমাদের ওইদিকে কীভাবে বৃষ্টি হয়েছিল আমি জানি না। দেখো আমাদের এদিকে কিন্তু 2 দিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, আর তোমরা এটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো কীভাবেই বৃষ্টিটা পড়ছিল, ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছিল। আজকে বৃষ্টির দিনেই সন্ধেবেলায় তো ফুচকা এনেছিলাম দোকান থেকে, তো ফুচকাগুলো বাড়িতেই ভাজা হচ্ছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। এখন ফুচকাটা একেবারেই রেডি হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। যারা আমাদের চ্যানেলে নতুন আছো
তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কালকে বিশ্বকর্মা পুজো, তো তাই তোমাদেরকে আগাম শুভেচ্ছা রইল বিশ্বকর্মা পুজোর। তো তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, খুশিতে থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আজকে এই পর্যন্ত এন্ড করলাম, তো টাটা, বাই।